সকালে ব্রেকফাস্টে কিন্তু এইভাবে একবার ডালিয়ার পোলাওটা বানিয়ে নিতে পারো। সবজিগুলো যদি কাটা থাকে একদমই কিন্তু হাতে সময় লাগে না, আর খুব সহজেই হয়ে যায়, আর খেতেও কিন্তু ভালো হয়। অনেকগুলো সবজিও পেটে যায়। সবজি দিয়ে যে কোনো সবজি দিতে পারো পছন্দ মতো। প্রথমে ডালিয়াটাকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ডালিয়া। সাদা তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তারপরে দিয়েছি আলু কুচি আর গাজর, বিনস কুচি, আর যে ঝাল ছাড়া যে লঙ্কাগুলো হয় বড় বড়, সেই লঙ্কা কুচি, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা কুচি, ঝাল, আর দিয়েছি ডালিয়া ধুয়ে রাখা। সব কিছুকে একসঙ্গে ভালো করে ভেজে নিতে হবে একটু লাল করে। তারপরে যতটা ডালিয়া নিয়েছি তার থেকে একটু কম জল নিয়েছি। যারা প্রথম রান্না করছো তারা একটু জল কম কম দিয়ে রান্না করবে প্রথমে, লাগলে পরে গরম জল অ্যাড করে দেবে অল্প। তারপরে আমি 1 চামচ চিনি দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পরে 5 মিনিট পরে ঢাকা খুলে আবার একটু নাড়িয়ে আর একটু ঢেকে দেবো, জলটা পুরো শুকিয়ে যাবে। নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি।